চলে যাচ্ছে গাইস, কি কষ্ট হচ্ছে, এটা আমার প্রিয়। যাই হোক, আমি আমার প্রিয় ড্রেসটাও কিনেছি। তো ট্রেন্ডিং ট্রেন্ডিং টপের খোঁজ আমি ছাড়া তোমাদের আর কেউ দেবে না, এটা আমি 200% শিওর। প্লিজ আমায় ফলো করো। সুন্দর বলতে বলতে আমি কষ্ট হয়ে গেছে আমার। জাস্ট দেখো তোমরা, ততবারই বলবো যে এটা দেখতে সুন্দর ততবারই কম হয়ে যাবে। পেছনেও সেম ডিজাইন করা অ্যান্ড পুরো পিন্টারেস্টই লাগছে যেমন আমরা দেখি, মানে এটা অনেক রকমভাবে স্টাইল করা যাবে। অ্যান্ড আই এম ইন লাভ, এটাই আমার বলার যে এত দারুণ। সো ডেফিনেটলি কিনে ফেলো, আমি স্ক্রিনে ট্যাগ করে রেখেছি অ্যান্ড কমেন্ট করতে পারো লিঙ্কের জন্য। বাই দ্য ওয়ে ক্লোজলি দেখো, পুরো বো করা, মানে কি বলবো, এই আরও কালার অপশান রয়েছে, মানে কি এই কালারটা একদম আমার প্রিয় লেগেছে। তোমাদের কেমন লাগলো জানিও।